অনেকদিন ঘুমিয়েছিলেন কবি। ঘুম ভাঙতেই সহসা মনে এলো বাংলাদেশ, সবুজ মাঠ, উদার সবুজ ঘাস, কৃষ্ণচূড়ার লাল, রাধাচূড়ার হলুদ, পলাশ রঙের শিমুল, উদার গঙ্গা, পদ্মা, মেঘনা, রামধনু রাধার ছড়ানো মেঘ, ছেঁড়া বর্ষার আকাশে। কবি অস্থির পায়ে পায়চারি করতে থাকলেন, দাঁড়িতে হাত বোলালেন, মাথার চুলের ঢেউয়ে হাত বোলালেন, তারপর ঘোষণা করলেন, বাড়ি যাব, দেশে যাব। জোড়াসাঁকোয় পৌঁছেই কবি দেখলেন লোহালক্কর ভারী টিনের বিশাল ব্যবসা জমেছে, কুলি মুটে মজুর ময়লা পোশাকে খৈনি খাচ্ছে, মালপত্র ওঠাচ্ছে নামাচ্ছে ধপধপে ধুতি আর ফিনফিনে পাঞ্জাবির মেদবহুল ব্যবসায়ী, পানপরাগে রং ছড়াচ্ছে রাস্তায় দেওয়ালে। মোড়ের মাথায় শনি ঠাকুর, ভক্তরা জুতো খুলে খুচরো পয়সা ছুটছে, চিতপুরের সংকীর্ণ রাস্তায় অতিকায় সরীসৃপের মতো ট্রাম মানুষ গিলছে। কবির মুখে শব্দ নেই, সোজা শটান বোলপুর। বড়লোকের আদুরে ছেলেমেয়েরা মোহরের গান গাইছে বিশ্বভারতীর ক্যাম্পাসে, শাল পলাশ আমের বনে বিয়ারের শূন্য বোতল। গম্ভীর প্রধানমন্ত্রী গম্ভীরতম আচার্যের ভাষণ দেবেন কাল, চারিদিকে মেটাল ডিটেক্টর, পুলিশে পুলিশে ছয় লাভ, ঘন ঘন মাইক টেস্ট হচ্ছে, তাতে গান বাজছে দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান, আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। একদঙ্গল ছেলে মেয়ে হই হই করতে করতে কবির সামনে দিয়ে চলে গেল। কবি শুনতে পেলেন বোলপুরের ভিডিও হলে কাল তারা নীল ছবি দেখেছে চুটিয়ে। কবির চোখ ফেটে জল আসছে, কবি মুখ ঘোরালেন, তারপর অনেক পথ ঘুরে বিশ্বভারতীর বিশাল অফিসের সামনে এসে দাঁড়ালেন রিজু পায়। তারপর হিরণময় কণ্ঠে বলতে শুরু করলেন, মানুষের উপর বিশ্বাস হারানো অপরাধ, প্রাঙ্গণে মোর মানুষের উপর বিশ্বাস রাখো, হত্যা ধ্বংস মারণযোগ্য চিরন্তন নয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, মানুষের উপর বিশ্বাস হারানো